বুধবার দুপুরে লাঞ্চে আমি বাড়িতে কী কী রান্না করে নিয়েছি। প্রথমে কিন্তু এদিকে কিন্তু করে নিয়েছি হলো চিকেন দিয়ে আলু দিয়ে ঝাল ঝাল পাতলা ঝোল। দেখুন কত সুন্দর কিন্তু চিকেনটার কালার এসেছে। আর তার সাথে বানিয়ে নিয়েছি হলো চিংড়ি মাছের ভর্তা। রসুন, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে কিন্তু ভর্তাটা বানিয়েছি। আর করেছি পেঁয়াজ সাই বেগুন দিয়ে ভেজে নিয়েছি। এই হলো আজকে আমাদের তিনটা লাঞ্চের মেনু। কেমন হয়েছে রান্নাগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই খুব ভালো থাকুন আর সুস্থ থাকুন। শুভ দুপুর।